Hi guys, welcome to my channel. I'm back with another new and fresh video. Wishing you all a very happy and prosperous new year. Ajker vlog ti amar onnano travel vlog er moto noy karon ami something new try korte jacchi. First time ami motor vlogging korte jacchi. Video ti shompurno dekhar por obosshoi comment kore apnader motamot janaben. Jodi apnader kach theke positive response pai tahole erokom aro motor vlogging korar utsaho pabo. Ar jara amar video first time dekhchen tader kache onurodh हमारे चैनल सब्सक्राइब कर बेल आइकन प्रेस कर रखते भूलें ना परवर्ती ट्रैवल और मोटर ब्लॉगिंग वीडियो देखार जो तो चलो शुरू करा जा थंबनेल देखे अपना अलरेडी जेने गेछेन जे आज हमारे गंतव्य जयगा जयगा हलो पश्चिमबंगे आलिपुरदुआर जिलार एक सेंसस टाउन एटी भूटान बॉर्डर अवस्थित भूटान प्रवेश करार प्रधान प्रवेश पथ ये जयगा दिए भूटान गेट दुई देश के आलदा कर जयगाते ही जा ये भिडियोते अपन घूरिए देखो जयगा शहर सेखानकार दोकानपाट शपिंग मल सुपार मार्केट एवं से संगे चिलापाता फरेस्टर मजखान दिए बाइक राइडिंग किन्तु तार आगे चलो आमार ए बेड़ानो संगीत साथे परिचय करिए दी आमरा मोट पाँच बंधु मिले तीन टी बाइक निये बेर होयेछिलाम आमी बाद ए चार बंधु हलो जय जाके आपनारा अनेके आमार खयेर बाड़ीर भिडियोते देखेछेन एछाड़ा बाप्पा धनंजय आर मानिक एदेर तीन जन के अपनारा अनेके आमार राजा भातखावा रकी आईलैंड बक्सा टूर भिडियोगुलिते देखेछेन आर संगे छिलो आमादेर बाहन पालसार 180 हिरो एक्सट्रीम आर होंडा सिटी आपनारा जारा जयगा ओ फुनसिलिंग घुरते जेते चान तादेर जन्नो किछु जरूरी इनफरमेशन शुरूते ही दिए राखछि शिलीगुड़ी थेके जयगार दूरत्व होच्छे अप्रक्स 150 किलोमीटर कोचबिहार शहर थेके अप्रक्स 70 किलोमीटर एवं आलिपुरदुआर थेके 57 किलोमीटर आमरा जेहेतु कोचबिहार जिलार बासिंदा ताई आमरा जाच्छि पुंडीबाड़ी सोनापुर हये चिलापाता फरेस्टर माझखान दिये सकाल सकाल बाड़ी थेके बेर होवार कारणे आमादेर बेशिरभागेरि ब्रेकफास्ट करा हयनि ताई आमरा फार्स्ट हल्ट करलाम सोनापुरे एखाने विख्यात यामी स्वीट्से आमरा आमादेर ब्रेकफास्ट करछि गरम गरम सुस्वादु आलू परोटा और विभिन्न प्रकार मिष्टि सहकारे एदेर मिष्टिर भैराइटी देखे आमरा तो अबाक जारा मिष्टि पसंद करेन ना ताराओ लोभ सामलाते पारबेन ना एरम वैचित्र्यपूर्ण मिष्टिर सम्भार देखे ताई आमादेर ब्रेकफास्ट किछुटा भारी हये गेल जाइ होक पेटपुरे ब्रेकफास्ट सेरे आमरा रवाना दिलाम आमादेर परवर्ती गंतव्य चिलापाता फरेस्ट और हासिमारार उद्देश्य सोनापुर थेके हासिमारार दूरत्व हलो 32 किलोमीटर जेते हय दीर्घ और गभीर चिलापाता फरेस्टर माझखान दिए आमादेर ए रूटटी चूज करार अन्यतम कारण छिलो ए चिलापाता फरेस्ट हिंदी एक कथा आछे सफर प्यारी है मंजिल से भी ज्यादा ये आप्तवाक्यटी पुरोपुर खेटे जाए जार्नर साथे घन अरण्य मजखान दिए एक गा छमछमे भाव जेको समय बुनो हाथी बाइसन लेपार्डर मतो बन्य प्राणी सामना सामने हर भय एसब एडभेंचरस जार्नर जन तो मोटर ब्लॉगिंग कारे जार्नि करले ताई एतटा थ्रिलिंग लागे ना हयतो जारा कोनो दिन अभयारण्य दुर्गम फरेस्टर मजखान दिए बाइक राइड करेनी तारा एर सार ठीक उपलब्धि करते पारबेन ना आमी तादेर अनुरोध करब लाइफे एक बार होलेओ डुआर्सेर गोरुमारा चिलापाता चापरामारीर मतो डीप एंड डेंस फरेस्टर मजखान दिए बाइक राइड करे देखुन एरकम एडभेंचार बई पढ़े बा भिडियो देखे कखनोई उपलब्धि करते पारबेन ना एके तो एइसब रास्ताय ट्राफिक खूब कम तार उपर दिनेर बेलाते आधार नेमे आसे फरेस्टर माझखाने शब्द बोलते शुधु आपनार बाइक एवं तार संगे पाल्ला दिए झिझि पोकार डाक सम्पूर्ण जार्निटीके एकटी रोमहर्षक पर्याये निये जाय चिलापाता फरेस्ट सम्पर्के दुई एकटी तथ्य आपनादेर दिच्छि चिलापाता हलो डुआर्सेर जलदापाड़ा न्याशनल पार्कर काछेई एकटी गभीर अरण्य जा आलिपुरदुआर जिलार अंतर्गत बेसिकाली
জলদাপাড়া ন্যাশনাল পার্ক ও বক্সা টাইগার রিজার্ভের মধ্যে হাতিদের করিডোর হিসেবে কাজ করত এই চিলাপাতা ফরেস্ট। এবং বিভিন্ন ধরনের প্রচুর বন্যপ্রাণী দিয়ে সমৃদ্ধ এই ফরেস্ট এককালে বিশালাকৃতি গন্ডারদের বাসস্থান ছিল। 1892 থেকে 1904 সালের মাঝে কোচবিহারের মহারাজা এখানে একটি গন্ডার শিকার করেছিলেন, একটিকে গুলিতে আহত করেছিলেন এবং 14টির বেশি গন্ডার দেখেছিলেন। তবে বর্তমানে এখানে গন্ডার খুব রেয়ার, তুলনায় ভারতীয় চিতা বেশি দেখা যায়। এছাড়া এখানে একশৃঙ্গ গন্ডার, প্রচুর হাতি, বাইসন, লেপার্ড, লেসার ক্যাট, চিতা, সম্বর, বার্কিং ডিয়ার, বন্য শুয়োর, বানর, ময়ূর ইত্যাদি রয়েছে। এখন আমরা আছি চিলাপাতা ফরেস্টের মাঝখানে। সোনাপুর পার করার পর 10-12 কিলোমিটার এসেছি অলরেডি। এখান থেকে হাসিমারা আরও 10 কিলোমিটার। তো যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন, আরও অনেক জিনিস দেখাবো। হাসিমারা থেকে আমরা যাব জয়গা, জয়গার পরে ভুটান বর্ডার, ভুটান বর্ডার পার করে হলো ফুলসিলিং, ভুটান গেট ফুলসিলিং এবং জায়গাকে ভাগ করেছে, সেখানে আমরা যাবো, সব কিছু আপনাদের দেখাবো। তো আপাতত টাটা, জার্নি উপভোগ করুন। আপনারা যদি চিলাপাতা ফরেস্টে নাইট স্টে করতে চান তাহলে কোদালবস্তিতে ওয়েস্ট বেঙ্গল স্টেট ফরেস্ট ডেভেলপমেন্ট এজেন্সির একটি ইকোট্যুরিজম রিসোর্ট রয়েছে, যেখানে তারা বেসিক অ্যাকোমোডেশন প্রোভাইড করে। এখানকার অন্যতম দর্শনীয় স্থান হলো প্রাচীন নলরাজার গড়। এটি খ্রিস্টীয় 5 শতকে গুপ্তযুগে নির্মাণ করা হয়েছিল। আপনারা যদি চান আমি এই নলরাজার গড়টি এক্সপ্লোর করি তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানান। অনেকেই যদি কমেন্ট করেন তাহলে আমি চেষ্টা করব এই নলরাজার গড়টিকে এক্সপ্লোর করার। এছাড়া অন্যান্য অ্যাক্টিভিটিসের মধ্যে মথুরা চা বাগানের মাঝখান দিয়ে টঙ্গা রাইড করতে পারবেন, বানিয়া নদীতে বোটিং করতে পারবেন, কালচিনি বানিয়া এবং বুড়ি বর্ষা নদীর মিলনস্থলে মাছ ধরতে পারবেন, জঙ্গল সাফারি করতে পারবেন জিপে করে। তবে রাস্তায় সেরকম কোনো বন্যপ্রাণী দেখা না পাওয়া গেলেও এই বানর সেনাদের দেখা পেলাম। এদের রকম সকম দেখে মনে হচ্ছিল এরা আমাদের কাছ থেকে খাবার দাবার এক্সপেক্ট করছে, বাট দুর্ভাগ্য যে আমরা সঙ্গে কোনো খাবার ক্যারি করছিলাম না, তাই তাদের মনোবাঞ্ছক পূরণ করা হলো না। এদের মধ্যে অতি সাহসী যারা তারা রাস্তায় চলে এসেছিল আর বাকিরা জঙ্গলে অপেক্ষা করছিল। যাই হোক, সব কিছুরই একটা শেষ থাকে। আমরা চিলাপাতা ফরেস্ট ক্রস করে পৌঁছে গেলাম হাসিমারাতে। হাসিমারা আলিপুরদুয়ার জেলার একটি ছোট্ট শহর। এটি বেসিক্যালি বিখ্যাত হাসিমারা এয়ারফোর্স স্টেশনের জন্য, যা ইন্ডিয়ান এয়ারফোর্সের একটি বেস ক্যাম্প। চারিদিকে চা বাগান দিয়ে ঘেরা এই ছবির মতো ছোট্ট শহরটি হলো জয়গাঁও ও ফুনসিলিংয়ের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন। এখান থেকে জয়গাঁর দূরত্ব মাত্র 15 কিলোমিটার। কিছুদিন আগেই লাটাগুড়ি, সামসিং, সুন্তালেখোলা, মালবাজারের মতো এই হাসিমারাতেও ব্যোমকেশ পর্বে শুটিং হয়েছিল। হাসিমারা থেকে যত এগোচ্ছি
তত যেন ছবির মতো সুন্দর পাহাড়গুলো আরো স্পষ্ট হচ্ছে এবং কাছে চলে আসছে। এসব নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে আমরা একসময় পৌঁছে গেলাম জয়গাতে এবং কোথাও না দাঁড়িয়ে সোজা চলে এলাম ভুটান গেটের সামনে। উদ্দেশ্য ভুটান গেট ক্রস করে ভুটানে প্রবেশ করা এবং ভুটানের শহর ফুনসিলিংকে এক্সপ্লোর করা। কিন্তু বিধিবাম, কোভিড-19 জন্য গত 10 মাস ধরে সাধারণের জন্য এই গেটটি বন্ধ করে রাখা হয়েছে। শুধু পণ্যবাহী ট্রাক চলাচল করছে। ভুটান থেকে ইন্ডিয়াতে ঢুকছে মাল নিয়ে ট্রাক। তো আমরা দাঁড়িয়ে আছি এখন ইন্ডিয়াতে, আর এ হলো ভুটান গেট, ওর ওপাশে হলো ভুটান, ওটাকে বলা হয় ফুনসিলিং। ফুনসিলিংয়ে ঢুকতে না পারলেও ফুনসিলিং সম্পর্কে কয়েকটি তথ্য আপনাদের দিচ্ছি। ফুনসিলিং ও জয়গাকে বলা হয় টুইন সিটি বা যমজ শহর। ভুটান গেট দুই শহর ও দেশকে আলাদা করেছে। অন্য সময় হলে ভুটানে যেতে কোনো পারমিশন লাগে না, শুধু আই কার্ড শো করলেই হয়। গত 10 মাস থেকে এই গেট বন্ধ আছে, টুরিস্টদের পারমিট দিচ্ছে না ঢোকার জন্য। তো আমরা ট্রাই করি দেখি ঢোকা যায় কিনা। কিন্তু একবার গেট ক্রস করলেই বুঝতে পারবেন দুই শহরের কত পার্থক্য, দুই দেশের কালচার ও জীবনযাত্রার পার্থক্য চোখে পড়বে। জয়গার তুলনায় ফুনসিলিং বেশি সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। তুলনায় জয়গা মূলত বিজনেস হাব বলা যেতে পারে। জয়গাতে তেমন কিছু দেখার মতো না থাকলেও ফুনসিলিংয়ে প্রচুর দর্শনীয় স্থান আছে। লকডাউন উঠে গেলে ভবিষ্যতে ফুনসিলিং এক্সপ্লোর করার ইচ্ছা থাকলো। আর আপনারা যদি জয়গা টুর করতে চান তো আমি সাজেস্ট করব আর কিছুদিন অপেক্ষা করুন, পরিস্থিতি স্বাভাবিক হতে দিন, তারপর খোঁজ নিয়ে দেখুন। যদি ভুটান গেট ট্যুরিস্টদের জন্য খোলা থাকে তবেই আসুন, তা না হলে আমাদের মতো হাফ টুর করেই ফিরে যেতে হবে। যাই হোক, ফুনসিলিং ঘোরা গেল না দেখে আমরা ঠিক করলাম জয়গা শহরটাকে এক্সপ্লোর করব। জয়গা কোনো ছোট শহর নয়, এটি একটি সেন্সাস টাউন, বড় শহরের থেকে কোনো অংশে কম নয়। এখানে বড় বড় শপিং মল থেকে ডোমিনোস পিৎজা সবই আছে, বাট সেখানেও বিধিবাম। আজ জানুয়ারি 3 তারিখ 2021 সালের প্রথম সানডে, প্রায় সব কিছুই বন্ধ। বোঝা গেল মানুষ নিউ ইয়ারের হ্যাংওভার এখনও কাটিয়ে উঠতে পারেনি। আমরাও নাছোড়বান্দা খুঁজতে খুঁজতে বের করে ফেললাম জয়গার সবচেয়ে বড় পোশাকের বাজার, জয়গা সুপার মার্কেট। এখানে বিভিন্ন ধরনের পোশাকের সম্ভার দেখে চোখ কপালে ওঠার জোগাড়। এই সুপার মার্কেটটির প্রধান কাস্টমার হলো ভুটানিজরা। তারা পার্শ্ববর্তী ফুনসিলিং থেকে এখানে এসে প্রচুর কেনাকাটা করত, কিন্তু এখন ভুটানিজরা আসতে না পারায় সুপার মার্কেটটি একদম ফাঁকা, ক্রেতার থেকে দোকানের সংখ্যাই বেশি। যাই হোক, পুরো বাজারটা ঘুরে দেখলাম এবং টুকটাক কিছু কেনাকাটা সবাই করলাম এবং এখান থেকে বের হয়ে পড়লাম আমাদের পরবর্তী ও শেষ গন্তব্যের উদ্দেশ্যে। তবে এখানে বিশেষ দ্রষ্টব্য হিসেবে বলে রাখছি, এখান থেকে যাই কিনুন না কেন অবশ্যই দরদাম করে কিনবেন।
আমাদের শেষ গন্তব্য হলো জয়গার পার্শ্ববর্তী দুটি পিকনিক স্পট তোরসা ভিউ পয়েন্ট এবং মহুয়া। পরন্ত বিকেলে চা বাগানের মাঝখান দিয়ে ধুলো উড়িয়ে প্রথমেই পৌঁছলাম তোরসা ভিউ পয়েন্টে। তেমন কিছুই নেই দেখার, তবে জায়গাটা সুন্দর, নিরিবিলি, চা বাগানের মাঝখানে অবস্থিত, পাশেই তোরসা আর দূরে ছবির মতো ভুটান পাহাড়। এই স্পটটি নির্জন হলেও এর প্রায় 100 থেকে 150 মিটার দক্ষিণে অবস্থিত মহুয়া পিকনিক স্পটটি প্রচণ্ড ক্রাউডেড। প্রচুর গাড়ি ঘোড়া, প্রচুর লোক পিকনিক করছে আর সাউন্ড সিস্টেমের বিকট আওয়াজ। আমার ব্যক্তিগতভাবে এত ক্রাউডেড জায়গা ভালো লাগে না, এর তুলনায় পাশের পিকনিক স্পটটি আমার বেশি ভালো লেগেছিল। যাই হোক, এভাবেই শেষ হলো আমার প্রথম মোটর ব্লগিং। ঘুরতে ঘুরতে আমাদের লাঞ্চ করাই হয়নি, এরপর আমরা লাঞ্চ করে বাড়ি ফিরে যাব। তেমন কিছু এক্সপ্লোর করা না গেলেও অনেকদিন পর বন্ধুদের সাথে একসাথে হওয়া, বাইক ট্যুর করা, উদ্দেশ্যহীনভাবে ঘোরা, এক জায়গায় পৌঁছে পরের গন্তব্য স্থির করা, এসবই বা কম কি আজকালকার কর্মব্যস্ত জীবনে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। টিল দেন, টেক কেয়ার অ্যান্ড বাই। Thank you.